হ্যালো ভিউয়ার্স, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। আজকে আমি আপনাদের জন্য নিয়ে চলে এসেছি বেঙ্গলি ট্র্যাডিশনাল একটা রেসিপি, দই কাতলা, যেটি যে কোনো বাঙালি বাড়ির অনুষ্ঠানে কিন্তু থাকেই থাকে। তাহলে চলুন বন্ধুরা, আজকের রেসিপি শুরু করা যাক। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। দই কাতলা বানানোর জন্য কাতলা মাছ তো এখানে লাগছেই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণ সর্ষের তেল। এবার তেলটা গরম হয়ে এলে নুন হলুদ দিয়ে মেখে রাখা কাতলা মাছগুলো তেলের মধ্যে এক এক করে দিয়ে দেব। যে কোনো মাছ রান্নার ক্ষেত্রে সর্ষের তেলটা কিন্তু খুব ভালো যায়। মাছের ক্ষেত্রে কিন্তু সবসময় চেষ্টা করবেন সর্ষের তেল দিয়ে বানানোর। এখানে আমি নিয়েছি 5 পিস কাতলা মাছ, যেটা আমি মিডিয়াম টু হাই ফ্লেমে উল্টে পাল্টে বেশ ভালো করে ভেজে নেব। আপনাদের কার কার কাতলা মাছ প্রিয় অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। আমরা সবাই জানি মাছ মানেই কিন্তু মাছ থেকে আমরা বেশ গুড কোয়ালিটির প্রোটিন পাই। আর এই কাতলা মাছে রয়েছে লাইসিন, মিথিওনিন, আর্জিনিন, ট্রিপ্টোফ্যান। প্রোটিন ছাড়াও কাতলা মাছের মধ্যে রয়েছে ভিটামিন ডি, ভিটামিন ই, এছাড়াও রয়েছে ভিটামিন কে। মাছগুলো খুব ভালো করে ভাজা হয়ে গেছে, এবার মাছগুলো তেল থেকে তুলে নেব। অনেকেই কিন্তু দই কাতলার মাছটা একটু হালকা করে ভাজেন, বাট আমার মনে হয় খুব বেশি হালকা করে ভাজলে মাছটা কিন্তু খেতে আমার ঠিক ভালো লাগে না, তাই একটু আমি ভালো করে মাছটাকে ভেজে নিই। তবে হ্যাঁ, খুব বেশি লাল করে ভেজে নিলেও কিন্তু মাছটা অনেকটা শক্ত হয়ে যায়, তাতে করে খেতে ভালো হয় না। দই কাতলা বানানোর জন্য এখানে আমি নিয়েছি কাতলা মাছ 4 পিস, যেটা খুব ভালো করে সুন্দর করে ভেজে নিয়েছি। এখানে নিয়েছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, যেটা আমি বেটে নিয়েছি। এখানে নিয়েছি 1 চামচ আদা বাটা। এখানে নিয়েছি 4 থেকে 5টা কাজু, যেটা আমি অল্প পরিমাণ জল দিয়ে বেটে নিয়েছি। 2 থেকে 3 চামচের মতো টক দই, যেটা আমি খুব ভালো করে ফেটিয়ে নিয়েছি। এখানে কিছু ফোড়নের জন্য মশলা নিয়েছি গোটা জিরে, নিয়েছি এলাচ, দারুচিনি, তেজপাতা। রান্নাতে দেওয়ার জন্য কিছু গুঁড়ো মশলা নিয়েছি, সাথে নিয়েছি 1/2 চামচ চিনি, যেটা টেস্টটা ব্যালেন্স করবে। যেই তেলের মধ্যে মাছটা ভেজেছিলাম ওই তেলের মধ্যেই দিয়ে দিচ্ছি 1/2 চামচ চিনি। গরম তেলের মধ্যে চিনিটা একটু মেল্ট হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি গোটা জিরে, এলাচ, দারুচিনি, তেজপাতা। ফোড়নটা তেলে দেওয়ার পর বেশ মিষ্টি গন্ধ বেরোলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা। তেলের মধ্যে পেঁয়াজটা দেওয়ার পর পেঁয়াজটাকে একটু ভেজে নিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা হয়ে এলে এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা বাটা। পেঁয়াজের সাথে আদাটা দেওয়ার পর খুব ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা খুব ভালো করে না কষালে আদার একটা কাঁচা স্মেল থেকে যায়, এতে করে রান্নাটা কিন্তু খেতে ভালো হয় না। এবার গুঁড়ো মশলাগুলোও দিয়ে দেব। দিয়ে দিচ্ছি 1 চামচ লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1/2 চামচ হলুদ গুঁড়ো, 1/2 চামচ ধনে গুঁড়ো, 1/2 চামচ জিরে গুঁড়ো। গুঁড়ো মশলাগুলো দেওয়ার পর মশলাটাকে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। দিয়ে দিচ্ছি খুব সামান্য পরিমাণ মশলার জল, যাতে মশলাটা পুড়ে না যায়। দিয়ে আবারও মশলাটাকে খুব ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা কষাতে কষাতে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপ কাজু বাটা। কয়েকটা কাজু অল্প পরিমাণ জল নিয়ে খুব ভালো করে একটা স্মুথ পেস্ট বানিয়ে নিয়েছিলাম। এবার একই সাথে এর মধ্যে দিয়ে দিচ্ছি ফ্যাটানো টক দই। কাজু বাটা টক দই দেওয়ার পর গ্রেভির কালারটা কিন্তু অনেকটাই চেঞ্জ হয়ে যায়। অনেকেই দই কাতলা বানালে হলুদটা দেয় না, এতে করে গ্রেভির কালারটা কিন্তু অন্যরকম আসে, বাট আমার এরমই ভাল লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 চামচ লবণ। লবণের পরিমাণটা আপনারা টেস্ট ওয়াইজ একটু দেখে দেবেন। দই কাতলার মশলা আমাদের খুব ভালোভাবে কষানো হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি 1/2 কাপের মতো জল। জলের সাথে মশলাটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এক্ষেত্রে আপনারা জলের পরিমাণটা একটু দেখেই দেবেন, যেরকম গ্রেভি রাখতে চান সেই ওয়াইজই জলটা দেবেন। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে নেওয়া কাতলা মাছ। মাছগুলোকে দেওয়ার পর একটু উল্টে পাল্টে নিচ্ছি। এই কাতলা মাছে কিন্তু রয়েছে ওমেগা 3 ফ্যাটি অ্যাসিড, যেটি দৃষ্টিশক্তি বাড়ানোর ক্ষেত্রেও কিন্তু বেশ উপকারী। এবার ঢাকনা দিয়ে 1 থেকে 2 মিনিটের জন্য রান্না করে নেব।
ঝোলটা একটু ফুটে এলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ গরম মশলার গুঁড়ো। একদম শেষে দিয়ে দেব হাফ চামচ গাওয়া ঘি। আপনারা যদি ঘিটা পছন্দ না করেন তাহলে কিন্তু ঘিটা স্কিপ করতে পারেন। দই কাতলা একদম রেডি। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে ঢাকনা দিয়ে 1 মিনিটের জন্য রেখে দেবো, দিয়ে সার্ভ করব। দই কাতলার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লাগে তাহলে কি করতে হবে আপনারা সবাই জানেন, অবশ্যই লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করবেন, আর অবশ্যই চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করেন তাহলে সাবস্ক্রাইব করে নিন। যাওয়ার আগে এটাই বলবো, আপনাদের এই ছোট ছোট কমেন্টগুলো আমাকে নেক্সট টাইম আপনাদের জন্য ভিডিও বানাতে অনেকটা হেল্প করে, তাই অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন আজকের এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো। খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। টাটা।